কোনো কারণ ছাড়াই তোমাকে আরও কিছু কাল মনে রাখবো আমি। যেভাবে শৈশবে সুতো ছিঁড়ে নিখোঁজ হওয়া শখের ঘড়িটাকে মনে রেখেছি এ যাবৎকাল। তোমায় মনে রাখতে গিয়ে দৈনন্দিন রুটিন বদলে ফেলবো তা নয়। সকালে অফিস, দুপুরে চা, স্বাভাবিক মানুষের মন মতোই যাপন করব জীবন। তোমায় মনে রাখবো মানে এই নয় যে তোমার দেওয়া দুঃখ ভুলে যাব। শেকড় ছাড়া কি আর বৃক্ষকে কল্পনা করা সম্ভব? ছোট্টবেলায় রেল লাইন হতে কুড়িয়ে পাওয়া বেড়ালটা মারা যাবার পরে যে দুঃখটা হয়েছিল, তোমার দুঃখগুলোকে রাখবো সেই দুঃখের পাশে। মাঝে মাঝে রাত্রিরে হাতড়ে হাতড়ে নেড়েচেড়ে দেখব সেগুলো। খুব বেশি দুঃখ হলে ছুটে যাব রবীন্দ্রনাথের গানের কাছে। তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো। তোমার শহরে যাব ব্যবসায়িক কাজে, অথবা তোমার সুবাদে পরিচিত হওয়া কোনো বন্ধুর শেষ জানাজায় হতে পারে কারণ ছাড়াই যাব। চায়ের কাপ আর সিগারেট হাতে দাঁড়িয়ে থাকবো মুদি দোকানের পাশে। তোমাকে দেখা যাবে হয়তোবা পাশাপাশি রিকশায় চেপে বসে হয়ে উঠেছো কারোর প্রথম প্রেমিকা। আমি তোমায় পাইনি বলে অন্য কেউ তোমায় পাবে না তা তো নয়। প্রকৃতি অমন যে এক পাশ ভেঙে চুরে নিয়ে অন্য পাশ ভরাট করে দারুণ মমতা নিয়ে, এটাই নিয়ম। ফুলের দোকানের দিকে আমি ফিরেও তাকাবো না আর। তোমার পছন্দের কবিতার বই খুঁজতে ঢুকবো লাইব্রেরিতে। সন্ধ্যা গড়িয়ে এলে একটা মন ভাঙা কবিতার বই নিয়ে আমি হাঁটা দিব। শহরের এইটুকুনো বাতাসও তোমায় যে সংবাদ দিবে না, কেউ দিবে না, তুমিও জানবে না। তোমাকে কোনো রকম কারণ ছাড়াই আরও কিছু কাল মনে রাখবো আমি। একরকম তোমায় মনে রেখে হাঁটতে হাঁটতে বহুকাল পার হবার পর আমি গিয়ে থামবো এক ভোরে পৃথিবীর ওপাশে। ততক্ষণে তুমি শুধু জানবে, কাউকে মনে রেখে পুরো পৃথিবী হেঁটে আসা যায়, হাঁটতে হাঁটতে চলে যাওয়া যায় মৃত্যুর কাছেও, তবু নিজের কাছে ফেরা যায় না আর কখনো, কোনো দিনই।